হাই ফ্রেন্ডস, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একদম দোকানের মতো স্বাদের চিকেন ফিঙ্গারের রেসিপি। যেহেতু এটা আমরা বাড়িতে বানাই, তাই এটা দোকানের থেকে অনেক বেশি হেলদি আর আরও বেশি টেস্টিও। চলো তাহলে রেসিপিটা শুরু করি। প্রথমে কিছু উপকরণ নিয়েছি, যেমন আদা, 10 থেকে 12টা রসুনের কোয়া, পুদিনা পাতা, পেঁয়াজ কুচি, গোলমরিচ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আজিনামতো। এটা পুরোটাই অপশনাল, তোমরা পারলে আজিনামতো নাও ব্যবহার করতে পারো। বাকি উপকরণগুলো রান্না করার সময় বলে দেব। একটা মিক্সিং জার নিয়ে তার মধ্যে 250 গ্রামের মতো বোনলেস চিকেন নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি কিছুটা চিকেনের চর্বি। এতে চিকেন ফিঙ্গারগুলো ভিতর থেকে অনেক নরম হয়। এর মধ্যে এক এক করে দেব বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ, পুদিনা পাতা আর ধনে পাতা কুচি, রসুন আর আদা দেব, আর দেব গরম মশলা, গোলমরিচ গুঁড়ো, সামান্য আজিনামতো, আর লেবুর খোসা সবুজ অংশটা এইভাবে গ্রেট করে দেব সামান্য। এতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। তারপরেই ওই লেবুরই রসটা দিয়ে দেব। লবণ দেব পরিমাণ মতো, আর দেব খুব সামান্য রিফাইন্ড অয়েল। এই সবটা আমি খুব ভালো করে বেটে নিয়েছি। এর মধ্যে মেশাবো হাফ কাপের মতো নেড়ো গুঁড়ো, বা যেটাকে আমরা ব্রেড ক্রাম্বস বলি। এভাবে হাতের সাহায্যে মাংসের সাথে মিশিয়ে নেব। যদি মনে হয় মাখাটা খুব বেশি নরম হয়ে গেছে, তাহলে আরও সামান্য নেড়ো গুঁড়ো বা ব্রেড ক্রাম্বস এর মধ্যে ছড়িয়ে দেব। এইভাবে ভালো করে মিশিয়ে নিয়ে রেখে দেব আধ ঘন্টার মতো। ব্রেড ক্রাম্বস দিয়ে মাখার পরে কিছুক্ষণ রেখে দিলে জিনিসটা অনেক বেশি শক্ত হয়ে যাবে, আর ফিঙ্গারগুলো আমার বানাতে অনেক সুবিধা হবে। এবার একটা ব্যাটার বানিয়ে নেব। তার জন্য ময়দা নিয়েছি হাফ কাপের মতো। এতে দেব খুব সামান্য খাবার সোডা, বা যেটা আমরা বেকিং সোডা বলি, আর দেব খুব সামান্য লবণ। জল দিয়ে মেখে নেব এই ব্যাটারটা এমনভাবে বানাবো যেন খুব বেশি পাতলাও না হয় আর খুব গাঢ় না হয়। ঠিক এই রকম একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এবার দেখো, চিকেন ফিঙ্গারের পুরটা অনেক বেশি শক্ত হয়ে গেছে। এভাবে করলে আমাদের ফিঙ্গারগুলো গড়তে অনেক সুবিধা হবে। এবার গোল গোল করে নিয়ে লম্বা লম্বা করে গড়ে নেব ফিঙ্গারের মতো। এইভাবে একটা প্লেটে নিয়ে হাতে করে লম্বা করে নেব। ঠিক এইভাবে তোমরা এটা ভালো করে দেখে নাও। আমি সবগুলো এই একইভাবে গড়ে নিয়েছি। এবার একটা প্লেটে আমি নেড়ো গুঁড়ো নিয়েছি পরিমাণ মতো। এই কাজটা করার জন্য আমি এখানে একটা হাত শুকনো রাখবো, যাতে একাই এই কাজটা করা যায়। একটা করে ফিঙ্গার নেব, আর ময়দার ব্যাটারে ডুবিয়ে নেড়ো গুঁড়োয় ভালো করে লাগিয়ে নেব। এবার একটা অন্য পাত্রে তুলে রাখবো। এইভাবে আমি সবগুলো করে রাখবো। সবগুলোতে এইভাবে নেড়ো গুঁড়ো মাখিয়ে আমি 15 মিনিটের জন্য রেখে দেব, যাতে গাটা একটু শক্ত হয়ে যায়। প্রায় 10 থেকে 15 মিনিট পর আবার এই একই পদ্ধতিতে প্রত্যেকটা আর একবার করে ময়দার ব্যাটারে ডুবিয়ে আবারও নেড়ো গুঁড়ো লাগিয়ে নেব। এইভাবে দুবার করে নেড়ো গুঁড়ো লাগালে বাইরের গাটা অনেক বেশি মচমচে হয়। প্রত্যেকটা আমি এইভাবে রেডি করে নেব। এবার এটাকে নর্মাল ফ্রিজে রেখে দেব প্রায় আধ ঘন্টার মতো। এতে নেড়ো গুঁড়োর স্তরটা ভালোভাবে বসে যাবে, আর ভাজার পরেও আরও বেশি মচমচে হবে। কড়াইতে তেল গরম করতে দেব। এগুলো ডুবো তেলে ভাজতে হবে, তাই তেলটা একটু বেশি দিতে হবে। তেল খুব ভালো করে গরম করে নেব। তারপর একটা একটা করে ফিঙ্গারগুলো তেলের মধ্যে দেব। মনে রাখবে, তেলটা অবশ্যই খুব ভালো গরম হতে হবে, নইলে ভাজার সময় ভেঙে যাবে। আর আমি এখানে এখন 4টা ভেজে তোমাদের দেখাচ্ছি। বাকিগুলো
পরে ভাজার জন্য রেখে দিয়েছি। এগুলো তোমরা একটা এয়ারটাইট কন্টেনারে রেখে ডিপ ফ্রিজে রাখলে প্রায় 1 সপ্তাহ অবধি ভালো থাকবে। এইভাবে গোল্ডেন কালার আসা অবধি ভাজতে থাকবো। ভালো করে খুব সাবধানে তেল ঝরিয়ে তুলে রাখবো। এরপরেই গরম গরম পরিবেশন করো দারুণ টেস্টি এই চিকেন ফিঙ্গার। কিছুটা স্যালাড আর রাই দিয়ে দুর্দান্ত লাগে এই চিকেন ফিঙ্গার। এই রেসিপিটা অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও কেমন লাগলো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। ধন্যবাদ।